কেমন আছেন সবাই? মোরা হইছি বরিশালের ডোবায় মাছ থাকবে না এইটা কোনো কথা? একটা ধান ক্ষেতের পাশে মোগাটা ডোবা ছিল আর ওই ডোবায় এই মাছগুলো পাইছে। মোরা তো বুঝতেই পারিনি যে অতটুকখানি একটা ডোবার ভিতরে এতগুলো মাছ থাকবে। এই দেখেন কি সুন্দর সুন্দর বড় বড় পুঁটি মাছ, তারপর আছে বাইং মাছ, আর আছে ট্যাংরা মাছ, লগে আরো অনেক মাছ পাইছিল যেমন সরু মাছ, কই মাছ, শিং মাছ। ওইগুলো মুই দেখাইতে পারিনি, এই লেগে আপনাকে তারা ক্ষমা চাইতেছি। আর আসল কথা হইলো যে মুই ভিডিও করতে আসছিলাম, হঠাৎ করে মাছগুলো যে লিয়েছে এমনি দৌড়িয়া ইয়ে করছি আপনাকে মাছগুলো দেখানোর লিগে। আর মোরা তো মাছ ছাড়া ভাত খাইতেই পারি না, হেলেকে 2 দিন পর পর এডো বা ওডো বাইসি খালি মাছ ধরে। তো আপনাকে অবস্থাও কি মগো মতন?